হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু সাবাস হেলদি কিচেন। কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য খুবই মজাদার একটি চিকেন কারি মেক করে দেখাবো। আর এই চিকেন কারি তৈরি করার জন্য আমার কি কি আইটেম লাগছে চলুন সেগুলো এক নজর দেখে নিই। আমি এই চিকেন কারিটা তৈরি করার জন্য এখানে নিয়েছি একটি মুরগি মাঝারি সাইজের, পেঁয়াজ কুচি, টক দধি, রেড চিলি, আদা বাটা, রসুন বাটা, দারুচিনি, এলাচি, তেজপাতা, লং এবং কাঁচামরিচ নিয়ে দিব স্বাদ মতো লবণ। তাহলে দেখুন কিভাবে মেক করছি। এখন এখানে তেল দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে এটা বাটার অথবা ঘি দিয়ে করতে পারেন, তবে আমি এখানে সয়াবিন তেল নিয়েছি। দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচি, লং। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে নিব। আমি পেঁয়াজগুলোকে খুব ভালো করে ডিপ ফ্রাই করে নিচ্ছি। আমার পেঁয়াজগুলো ডিপ ফ্রাই হয়ে গেছে। এখন আমি এখানে চিকেনগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 চামচ আদা বাটা দিয়েছি, 1 চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি রেড চিলি। আমি এখানে হলুদ ইউজ করব না, অর্থাৎ টারমারিক। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সল্ট দিলাম। দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়েছি। এখন আমি চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে দিব। এবং 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখব কি অবস্থা। আমি আরও 5 মিনিটের জন্য ঢেকে ভালো করে কষিয়ে নিব। আমার এই চিকেন কারিটা তৈরি করার জন্য খুব বেশি উপকরণ লাগে না। সামান্য কিছু উপকরণ দিয়েই এই চিকেন কারিটা তৈরি করা যায়। আর এটি রুটি, ভাত, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন। আমি অল্প কিছু পানি দিয়ে আবার ঢেকে দিব 5 মিনিটের জন্য। আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে দিব গ্রিন চিলি, আমি আরও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার 10 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা উঠে দেখব কি হয়েছে। আমার চিকেন কারি হয়ে গিয়েছে।
উঠানোর আগে আমি কিছু জাস্ট ফ্লেভারের জন্য জিরের ফাঁকি দিচ্ছি। আমার চিকেন কারি হয়ে গিয়েছে। আপনারা আমার এই চিকেন কারিটা অবশ্যই বাসায় মেক করে খাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্টস করে জানাবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।